নমস্কার বন্ধুরা। নমস্কার। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের আইটেম হচ্ছে খিচুড়ি। বৃষ্টি স্পেশাল। হ্যাঁ, বৃষ্টি বর্ষা স্পেশাল। ঢুকে গেছে, আমাদের খিচুড়ি খাওয়া স্টার্ট হয়ে গেছে। চামচ আজকেও নিয়ে আসিনি, ভুল। তো যাই হোক, কী কী রয়েছে খিচুড়ির সাথে দেখে নিই। খিচুড়ির সাথে অনেক আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো কী কী রয়েছে একবার বলে দিই। খিচুড়ি নর্মাল খিচুড়ি। আচ্ছা, খিচুড়ি। এটা হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা, এটা হচ্ছে পাঁচমিশালি ঘ্যাট, তাই তো? এখানে রয়েছে ডিমের অমলেট, আর এটা হচ্ছে গিয়ে বেগুন ভাজা, আর এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে ক্ষীরমালাই মিষ্টি, না কি জানি মালাই, কেশর মালাই, সরি। এখানে রয়েছে কেশর মালাই মিষ্টি, আর এইটা লাড্ডু, এটার নাম জানি না। যাই হোক, এবারে কি খেজুর আছে না, খেজুর মিষ্টি, খেজুর বরফি কী সব বলে জানি, ঠিক আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া স্টার্ট করি। তো প্রথমে আগে খাওয়ারে হাত দেওয়ার আগে কিছুটা করে ঘ্যাটটা নিয়ে নেব, আর বেগুন ভাজাটাও নিয়ে নেব। ঘ্যাট বেগুন ভাজা আমি একটা নিই বাবা, আমি বেশি খাই না। তোমাকে সব করে দিয়ে দেবো? দিয়ে দাও। বেগুন ভাজাতে কোনো অ্যালার্জি নেই। এটা নামিয়ে দিলাম। হ্যাঁ, তুমি নেবে? আর এটা আচ্ছা, ডিমের অমলেটও দিয়ে দাও। এবারে আমি নিয়ে নিই একটা ডিমের অমলেট, তুমি এটা নিয়ে নিয়ে হয়ে যাবে। সব মোটামুটি থালায় বোঝাই করে নিলাম। ও, খিচুড়িটা দারুণ হয়েছে, দারুণ, মানে জাস্ট ফাটাফাটি করে না। আর বেগুন ভাজাতে তো খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। বেগুন ভাজা, বেগুনি, ডিমের অমলেট, পাঁপড়, অনেক কিছু রয়েছে খিচুড়ি খাওয়ার। হয়তো পাঁচমিশালি ঘ্যাটটা দিয়ে খেয়ে দেখি। হেভি টেস্টি। রান্নার পর না এই কথাটা শোনার জন্য বেশ আগ্রহী থাকি। বা ডিমের অমলেট দিয়ে খাবো। খিচুড়ি নিজেই একটা পাঁচমিশালি রান্না, সাথে আরও পাঁচমিশালি ঘ্যাট নিয়ে বসেছি। ডিমের অমলেটটা দিয়ে খেয়ে দাও, বলো কেমন আছে। তার মধ্যে এই মিষ্টিগুলোর মধ্যে খালি এই মিষ্টিটা খাবো, আর কিছু খাবো না। এইটা অন্য দিতে বলেছিলাম, দিয়ে দিয়েছে লাড্ডু। কী শুনেছে ভগবান জানে। ঠিক আছে, না শুনতে তো না, দেখিয়েছিলাম, বলিও নি লাড্ডুর কথা। তাদের কোথা দিয়ে জানি না মাছি ঢুকেছে, এই জ্বালাচ্ছে খুব। মন ভরে গেল খিচুড়ি খেয়ে। ভালো খাইছি। এই খিচুড়ি জায়গার রহস্য আছে। 4 দিন ধরে খিচুড়ি খাবো করে আজকে হলো, তাও বৃষ্টির জন্য।
এই তুমি ফার্স্ট কোথায়? সত্য খুব ভালো খেলাম আজকে হালকা করে একটু চাটনি নিয়ে নেবো চাটনিটা করা একদিন ধরে বলছি তাই একটু ভালো মতন হেভি বাজে খাওয়াই আমি, তাই তো? হ্যাঁ মাঝে মাঝে একটুখানি মানে আমরা ইটিং সাথে যেসব খাওয়া দাওয়া খাই মোটামুটি সবই ভালো হয়। এমনি দিন কি এমনি দিন বলো শুনি, আজকে একটু বদনামও শুনি, বলো। কোনো রকম চলে খাওয়ার মতন। মানে আমি লোক দেখানো ভালো রান্না করে খাই তোমায়? না না ভালোই করে, আর কিছু খাবো না, মিষ্টি মিষ্টি খাওয়া গেছে। রান্নার ব্যাপারটা বলো, খুলে বলো। রান্না প্রতিদিনই ভালো করে, ভালো অবশ্যই, ব্যতিক্রম দু একদিন হয় না, একদম হয় না। এই যে এরকম বলছে, বলবে মমতা তাকে আছে এই জন্য সম্রাট ভুলভাল বকছে, তা তো বয়ে গেছে। তো যাই হোক, হয় না, এবার দিয়ে রোজ বাজে খাবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবেন। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং, বাই বাই। একটুখানি আমি ছোটো ছোটো দুটো বড় বড় 4 চামচ চিনি দিলাম, গোল ডাবলি। তারপর দেখছি ভালো টক লাগছে। এটা আমাদের খুব পছন্দের মিষ্টি একটা। একটা বাকি আছে। ক্ষীরমালাই, তুমি তো কি জানো এটা? কেশর মালাই। কেশর মালাই। মালাই খাওনি, আমি সব মালাই নিয়ে নিয়েছি। পরে চেটে বুঝে খেয়ে নেবো। বাই বাই।